এর মাঝামাঝি একটা পর্দা থাকে যাকে বলা হয় ডায়াফ্রাম। কোনো কারণে ডায়াফ্রাম যদি সংকুচিত হয় তাহলে হিকাপ বা হেঁচকি হতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। হেঁচকি বা হিকাপ কি, কেন হয় এবং প্রতিকারের উপায়, এটা নিয়ে আজকে আলোচনা করব। আগের যুগের মানুষ তারা হেঁচকি বা হিকাপ সম্পর্কে যা জানতো তা হলো যে যদি কোনো মানুষ অপর একজন মানুষকে মনে করে সেই সময়ে বা সেই মুহূর্তে তার হেঁচকি বা হিকাপ হয়, কিন্তু বিজ্ঞানসম্মত এর কোনো ব্যাখ্যা নেই। চিকিৎসা বিজ্ঞান যা বলে তা হলো আমাদের পেট ও বুকের মাঝামাঝি একটা পর্দা থাকে যাকে বলা হয় ডায়াফ্রাম। কোনো কারণে ডায়াফ্রাম যদি সংকুচিত হয় তাহলে হিকাপ বা হেঁচকি হতে পারে। হিকাপ বা হেঁচকি হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে লবণের তারতম্য বা ইলেকট্রো ইমব্যালেন্স, লাইটিং and type of infection, liver abscess, সাফ্রনিক অ্যাবসেস ও ভেজাল নিউমোনিয়া। যেখানে ডায়াফ্রাম ইলোটেশন হয় সেখান থেকে হিকাপ হতে পারে। মাথা এবং ঘাড়ের ক্যান্সারের কারণেও হিকাপ হতে পারে। আবার হেপাটাইটিস সমস্যা হলেও এর কারণে হেঁচকি বা হিকাপ হতে পারে। হিকাপ বা হেঁচকি থেকে পরিত্রাণের উপায়, আমরা আমাদের শ্বাস প্রশ্বাস ধরে রাখার মাধ্যমেও হেঁচকি বা হিকাপ থেকে পরিত্রাণ পেতে পারি। আমাদের যখন হেঁচকি বা হিকাপ হবে সেই মুহূর্তে আমরা এইভাবে শ্বাস প্রশ্বাস ধরে রাখার মাধ্যমে হেঁচকি বা হিকাপ থেকে পরিত্রাণ পাব। এছাড়া আমরা যখন হেঁচকি বা হিকাপ হবে সেই মুহূর্তে 1 চামচ চিনি আমাদের মুখে দিব। কিছুক্ষণ রাখলে আমরা হেঁচকি বা হিকাপ থেকে পরিত্রাণ পেতে পারি। এছাড়া আমরা পলিথিনের কাগজ, প্লাস্টিকের, সেটা আমরা আমাদের এইভাবে মুখে রেখে, এদিক থেকে এভাবে মুখে রেখে এইভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ এবং বর্জনের মাধ্যমে আমরা হেঁচকি বা হিকাপ থেকে পরিত্রাণ পেতে পারি। এভাবেও যদি আমরা এই কয়েকটি ঘরোয়া পদ্ধতিতেও যদি আমরা হেঁচকি বা হিকাপ থেকে পরিত্রাণ না পাই, সেই ক্ষেত্রে আমাদের ফার্মাকোলজি ট্রিটমেন্ট নিতে হবে। সেক্ষেত্রে আমি বলবো আপনাকে যে আপনি ফার্মাকোলজি ট্রিটমেন্ট নিলে বিক্রোফান 5 or 10 মিলিগ্রাম, এটা দিনে 3 বার এটা গ্রহণ করতে পারেন। এটাতে না হলে আপনি পরবর্তীতে ডমপিরিডন গ্রহণ করতে পারেন 5 মিলিগ্রাম, এটা দিনে 3 বার খাবেন। এরপরও যদি আপনি হেঁচকি বা হিকাপ থেকে পরিত্রাণ না পান,
সেই ক্ষেত্রে আপনি নিকটস্থ কোনো ডক্টরের শরণাপন্ন হবেন এবং তার ট্রিটমেন্ট ও পরামর্শ অনুযায়ী চলার মাধ্যমে আপনি অবশ্যই হিচকি বা হিকাপ থেকে পরিত্রাণ পাবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।